বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে। ইটস রেইনিং আউটসাইড। বাইরে বৃষ্টি হচ্ছে, ইটস রেইনিং আউটসাইড, তাই না? সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তাই না? ইট হ্যাজ বিন রেইনিং সিন্স মর্নিং। হোয়াট ইজ দ্য ডিফারেন্স বিটুইন সিম্পল কন্টিনিউয়াস অ্যান্ড পারফেক্ট কন্টিনিউয়াস? সময় ধরে চলমান বুঝাইলে আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস বলতে পারবো। ইট হ্যাজ বিন রেইনিং, অনির্দিষ্ট সময়, সিন্স মর্নিং, 2 ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে, ফর 2 আওয়ার্স। আমি বৃষ্টিতে আটকা পড়ে আছি বা ট্রাফিক জ্যামে আটকা পড়ে আছি। I got stuck in the rain, অথবা I'm stuck in the rain। দেখেন, যদি বলি গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, ইটস ড্রিজলিং, ইটস ড্রিজলিং। ইটস রেইনিং হেভিলি, মুষলধারে বৃষ্টি হচ্ছে, ইট ইজ রেইনিং ক্যাটস অ্যান্ড ডগস। এভাবে কিন্তু অনেকভাবে বলা যায়, ইটস ল্যাশিং, ইটস রেইনিং। ওকে, এনিওয়ে, আমি বৃষ্টিতে ভিজতেছি, আই এম গেটিং ওয়েট ইন দ্য রেইন। এই যে আই এম গেটিং ওয়েট ইন দ্য রেইন, আই এম গেটিং ওয়েট ইন দ্য রেইন, আমি বৃষ্টিতে ভিজতেছি।